চলো মিঠু, এই দেখো ভিডিও বানাবার জন্য উড়ে চলে এসছে। তো গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠু সোনা খুব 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 ভালো আছি। আর এই যে এখন সকাল 8টা। তো প্লিজ ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিও দেখতে শুরু করো। আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি ছোলার তরকারি আর রুটি। আর এই যে দেখো এরা সব মিঠির সঙ্গে খেলতে চলে এসছে। এই যে মিঠুকে এখানে আমি একটু রাখলাম, আমি বাড়ি গিয়েছিলাম ঠাকুরের জল দিতে। এই যে মিঠু সোনা এবার বের হবে, দেখো এটা কি সুন্দর খেলতে চলে এসছে। না বাবু দেখো, এই দেখো মিঠু আমার মিঠু শোনা মিঠু। আর দেখো বাচ্চাগুলো আমার কত বড় বড় হয়ে গেছে। দেখো মিঠু, তো এই যে স্নান করা আমার হয়ে গেছে। এবার মিঠুকে আমি নিয়েও যাবো। এই দেখো মিঠু আর সোনা, চল সোনা। হ্যাঁ বেটা, এই দেখো মিঠু সোনা। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা। মিঠু সোনা কিন্তু তোমরা তো দেখেছো গেটের মধ্যে যে আগে উড়ে চলে যেত, সেটাও ভুলে গেছে। হ্যাঁ মিঠু বলো, মিঠু বলো তো, মিঠু সোনা, মিঠু সোনা, মিঠু। এদের সঙ্গে কিন্তু ও খুব ভালোভাবে খেলে। দাঁড়া তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বাবা মহারানী। হ্যাঁ বেটা, হ্যাঁ শোন। যাবে না, আজকে গাছ চাপার মিঠুর একদমই ইচ্ছে নেই। হ্যাঁ হ্যাঁ বেটা, আজকে ইচ্ছে নেই। এই দেখো ও দেখছে তোমাকে ভিডিও বানাবো। হ্যাঁ তো মিঠুর যদি আমি ভিডিও বানাই না, মিঠুর খুব খুব মিঠু খুশি, খুব আনন্দ। দেখো এখন কিন্তু ভিডিও বানানোর জন্য মিঠু আর গাছের মধ্যে উড়ে যেতেও চাইছে না। তো তোমরা তো দেখলে যে আমার লম্বা গাছ ছিল, পেয়ারা গাছ, যে লম্বা পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছ তো ঝড়ে একেবারে পড়ে গেছে। তো আরও দুটো পেয়ারা গাছ আছে, সেগুলো গাছগুলোতে কিন্তু মিঠু সোনা আমার উড়ে যাওয়ার চেষ্টা এখন আর করে না। মিঠু, মিঠু বলো, মিঠু, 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 মিঠু। তো চলো এবার বাড়িতে যাই। আজ ওর গাছে চাপার ইচ্ছে নেই, বিকেলবেলাতে নিয়ে আসবো। এই দেখো দেখো, এই দেখো এক পায়ে দাঁড়ায় আছে নবাব। হ্যাঁ চল তোমাকে দেখাবো, দাঁড়াও। হ্যাঁ চলো চলো চলো। আচ্ছা আমি তোমাদের একটু দেখাই আমার আনারসগুলো কত বড় বড় হয়ে গেছে। চলো বেটা, আমার আনারসগুলো কত বড় বড় হয়ে গেছে। দেখো তো মিঠু, আনারস খাবে তুমি?
দেখো। চলো। চলো, কোথায় যাবে? এখানে নামবে না? তো তোমাদের কাছে আবারও আমি ফিরে এলাম। এখন বাজে দুপুর 12টা। আর মিঠু সোনার আমার রাগ হয়ে গেছে। এই দেখ, রাগ করে মিঠু সোনা কোথায় আছে? এই দেখ, ওখানে বসে আছে। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, ওখান থেকে আর আসছে না। কেন মিঠু সোনা রাগ হয়েছে তার কারণটা তোমাদের বলে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই তারগুলো সব কেটে দিয়েছে। চার্জারের তার সব থেকে বেশি মিঠু সোনার কাটে মোবাইল যে চার্জার, সেই তারগুলো। এই দেখ দেখ, এইভাবে মিঠু সোনার সবগুলো কেটেছে। আর আজকে যেটা কেটেছে, এগুলো তো আগে কেটেছে, আরও 2টো চার্জারের তার আছে, ওগুলোকেও কেটেছে। আর আজকে যেটা কেটেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো কি অবস্থা করেছে, দেখো। পুরো চার্জারের তার কেটে দিয়েছে। আর এটা হচ্ছে আমি যে মোবাইল দিয়ে তোমাদের শ্যুট করি, আইফোনের চার্জার। তো এই চার্জারটার অনেক দাম, প্রায় 1900 টাকার মতো। এই চার্জারে যে চার্জারটার দাম আছে, তো এই জন্য মিঠু সোনাকে আমি একটু বকলাম, তুমি আমার এত দামি চার্জারের তারটা কেটে দিয়েছিস বলে। তো ওই জন্য মিঠু সোনা কী করেছে, 1 ঘন্টা থেকে এই দেখো ওখানে বসে আছে, কিছুতেই আসছে না। তোমরা তো জানো যে আমি যখন ভিডিও বানাই তখন মিঠু সোনা দৌড়ে চলে আসে, কিন্তু আজ দেখো ও কিন্তু ওখানেই বসে আছে। আমি যখন পুজো করি তো ও তো তোমরা দেখলে খাঁচার মধ্যে তো বসলো না, ওকে ঠাকুর ঘরে নিয়ে গেলাম। ঠাকুর ঘরের মধ্যে আমার খাটের মধ্যে তারটা রাখা ছিল, ওখানে খুলে রাখে। এখানে যদি আমি এই বোর্ডের মধ্যে রাখি তো মিঠু এখানে এসে পড়ে তারগুলোকে কেটে দেয়। তো ওখানে রাখা ছিল, ব্যাস মিঠু দেখতে পেয়ে গেছে। অন্যদিন ঢাকা দিয়ে রাখি, কাপড় ঢাকা দিয়ে, কিন্তু আজকে ভুলে গেছি কাপড় ঢাকা দিতে। ও প্রায় ওখানকে যায় না বেশিরভাগ, তো ও আমার সঙ্গে সঙ্গে থাকে। তো কি করে ও দেখতে পেয়ে গেছে আর তার কাটতে শুরু করে দিয়েছে। আমি পুজো করছি ওদিকে আর দেখছি তার কেটে একেবারে করে রেখে দিয়েছে। দেখো অনেকটা তার কেটে দিয়েছে। দেখো আমি ভাবলাম চার্জ হবে না, তো একটু লাগিয়ে দেখছে না, চার্জ হচ্ছে। তো এই জন্য দেখো মিঠু একেবারে ওখানে আসছে না। মিঠু আয়। আর জানো তো এখনই আবার রান্নার কাজটা গেলাম। তোমাদের ভিডিও বানাতে বানাতে আমি দেখছি আমার ভাজা বসিয়েছিল, মিক্স ভাজা, সব পুড়ে গেছে। এইটা এতক্ষণে মিঠু এসছে। কিরে মিঠু, রাগ করেছিস? মিঠু বাবা সোনা, কেন রাগ করিস সোনা? হ্যাঁ, তো চলো মিঠু এসে গেছে। আর আমি কি কীর্তি হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সব কড়াই একেবারে পুড়ে গেছে মিঠুর সঙ্গে ভিডিও বানাতে গিয়ে। চলো মিঠু, চলো তোমার খাবারটা খাও, তোমার ভাত দেওয়া আছে। চলো, ইডলি খাবে? চলো ইডলি ভাত দুটো দেওয়া আছে। মোবাইলে চলে যাচ্ছে, এই দেখো। আর এখন বাজে রাত 8টা, তোমাদের কাছে আবারও ফিরে এলাম। আর এতক্ষণ ধরে আমি এডিটিং করছিলাম আর মিঠু সোনা ততক্ষণ ওর ভিডিওগুলো দেখছিল। তো আমার তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হবে নেক্সট একটি ব্লগ নিয়ে আমার মিঠু সোনার সঙ্গে। ততক্ষণ বাই।